ডাইনির আইসক্রিমওয়ালা। একটা ছোট গ্রাম, নাম ছিল পান্নাপুর। সেই গ্রামে হঠাৎ একদিন থেকে আইসক্রিমওয়ালা আসতে শুরু করল। লোকটা দেখতে একেবারেই অদ্ভুত। চোখ দুটো অনেকটা লালচে, কণ্ঠস্বর কর্কশ, আর মাথায় সব সময় কালো পাগড়ি। সে প্রতিদিন সন্ধ্যার পর গ্রামে আসত, হাতে একটা বড় ঠেলা গাড়ি ভরা আইসক্রিম। গাড়ির গায়ে বড় বড় হরফে লেখা ছিল, ডাইনির আইসক্রিম, খেলে ইচ্ছে হবে আবার খেতে। গ্রামের বাচ্চারা প্রথমে ভয় পেলেও পরে কৌতূহল সামলাতে পারল না। একদিন কিছু বাচ্চা গিয়ে তার কাছ থেকে আইসক্রিম কিনল। স্বাদে অদ্ভুত রকম মিষ্টি, মনে হচ্ছিল যেন জিভে লেগে রইল। কিন্তু সেই রাতেই সেই বাচ্চারা অদ্ভুত আচরণ করতে শুরু করল। তারা বারবার ঘুমের মধ্যে দাঁত ঘষতে কাঁপত, চোখ ফাঁকা হয়ে যেত, আর গভীর রাতে তারা নিঃশব্দে বাড়ি থেকে বেরিয়ে যেত। পরের দিন ভোরে তাদের কাউকে পাওয়া যেত না। এভাবে একে একে গ্রামের কয়েকজন শিশু হারিয়ে গেল। গ্রামের বড়রা ভাবল, এটা নিশ্চয় কোনো অশুভ শক্তির কাজ। গ্রামের পুরনো লোকেরা বলতো, বহু বছর আগে ওই গ্রামে এক ডাইনিকে পুড়িয়ে মারা হয়েছিল। তার বদলা নেবার জন্য সে নাকি মানুষের ছদ্মবেশে ফিরে আসবে। সবাই বুঝল, ওই আইসক্রিমওয়ালাই আসলে সেই ডাইনি। রাত বাড়ার সঙ্গে সঙ্গে গ্রামের লোকেরা শুনত ভেসে আসা ভয়ঙ্কর এক সুর, আইসক্রিম, আইসক্রিম, এসো, এসো খাও। সেই শব্দে বাচ্চারা ঘুম ভেঙে অদৃশ্য কোনো শক্তির টানে বাইরে বেরিয়ে যেত। একদিন গ্রামের এক যুবক, নাম শওকত, ঠিক করল সে ডাইনির রহস্য ফাঁস করবে। সে রাতে লুকিয়ে থাকল। মাঝরাতে আইসক্রিমওয়ালা আবার এলো। গাড়ির ভেতরে আইসক্রিম নয়, বরং ছোট ছোট হাড়গোড় আর কালো তরল ভরে রাখা ছিল। আর যে বাচ্চারা হারিয়ে যেত, তাদের রক্ত দিয়েই তৈরি হতো সেই আইসক্রিম। হঠাৎ শওকতের চোখে পড়ল, আইসক্রিমওয়ালার মুখ লম্বা হতে শুরু করল, দাঁতগুলো বেরিয়ে গেল, চোখ দুটো ভয়ঙ্কর সবুজ হয়ে উঠল। সে আর মানুষ রইল না, একেবারে এক ভয়ঙ্কর ডাইনিতে রূপান্তরিত হল। শওকত প্রাণ বাঁচাতে গ্রামবাসীকে খবর দিল। সবাই মিলে আগুন জ্বালিয়ে ডাইনিকে ঘিরে ফেলল। কিন্তু সে হেসে উঠল, আমাকে আগেও পোড়ালে, আবারও পোড়ালে, আমি ফিরে আসব, আমি ফিরে আসব। আগুনে ঝলসে যেতে যেতে তার ঠেলাগাড়ি ভেঙে গেল। ভেতর থেকে বাচ্চাদের আত্মার হাহাকার বেরিয়ে এলো। এরপর থেকে গ্রামে আর কোনো আইসক্রিমওয়ালা আসে না। কিন্তু আজও কেউ কেউ বলে, গভীর রাতে দূরে কোথাও ভেসে আসে সেই পরিচিত ডাক, আইসক্রিম, এসো, এসো খাও।